সত্যিকারের ভালোবাসার মানুষগুলো খুবই বড় রকমের বেহায়া হয়, শত অবহেলা লাঞ্ছনা পেয়েও তার কাছেই পড়ে থাকে। আজ আমি কাঁদছি, কাল হয়তো তোমাকে অনুতপ্ত হতে হবে, কারণ কাল আমি আর তোমার রইব না। পাথর মন নিয়ে কাউকে অবহেলা করা যায়, কিন্তু পাথর মন নিয়ে কাউকে ভালোবাসা যায় না। তোমাকে চিনতে ভুল করেছি তোমার চোখ দুটোর কারণে। যতবার তাকিয়েছি এক মুহূর্তের জন্য মনে হয়নি ওই নিষ্পাপ চোখ দুটো বেঈমানি করতে জানে। মন খারাপগুলোকে হাসি আলা লুকিয়ে রাখার অভ্যাসটা আজও ছাড়তে পারলাম না। ভালোবাসা যতটা সুখী করে তার চেয়ে হাজার বেশি গুণ কষ্ট দেয়। তবুও কেন মানুষ ভালোবাসে জানেন? কারণ কষ্ট ছাড়া ভালোবাসার পরিমাপ করা যায় না। সেই মানুষটাকে আমরা অন্ধের মতো ভালোবাসি, সেই মানুষটি সত্যি একদিন আমাদেরকে অন্ধ মানিয়ে দেয়। তুমি যত মূল্যায়ন তত বেশি সম্মানসনা পাত্র। যদি কখনো কাউকে হারিয়ে ফেলো এবং তার জন্য কষ্ট পাও, তখন মনে করবে তুমি এই পৃথিবীতে একা এসেছিলে। তুমি একদিন আমার মতো কষ্ট পাবে, তুমিও আমার মতো চোখের জল ফেলবে, আর তুমি আমার কথা ভাববে কবে জানো? যেদিন তুমি আমার মতো সত্যিকারের ভালোবাসবে। নিজের জীবনের চেয়েও বেশি কাউকে ভালোবাসলে উপহার হিসাবে চোখের জল ছাড়া আর কিছুই পাওয়া যায় না। ছোট্ট একটি ভুলের জন্য যে চিরদিনের জন্য ছেড়ে চলে যায়, সে আসলে কখনো পাশে থাকার যোগ্য ছিল না। কেউ চায় না কাউকে ভুলতে, কিন্তু সময় ভুলিয়ে দেয়। কেউ চায় না কাউকে হারাতে, কিন্তু ভাগ্য ছিনিয়ে নেয়। অল্পতে কেঁদে ফেলা মানুষের মনটা অনেক সরল হয়, আর এই সরল মানুষগুলোর জীবনে সবচেয়ে বেশি ধোকা খায়। যদি সময়ের সাথে সাথে ভালোবাসা কমতে থাকে, তাহলে বুঝতে হবে সেটা কখনোই ভালোবাসা ছিল না, সেটা ছিল ক্ষণিকের ভালো লাগা মাত্র। যদি কাউকে ভালোবাসো, তবে মন প্রাণ দিয়ে ভালোবাসবে, অভিনয় করে নাই। কারণ অভিনয় শুধু ভালোবাসকে অপমান করে না, এক সুন্দর জীবনকেও নষ্ট করে। স্বার্থপর মানুষরাই পৃথিবীতে সবচেয়ে বেশি সুখী, আর নিঃস্বার্থ মানুষেরা সবচেয়ে বেশি দুঃখী।